এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালোই আছি। তো সবাইকে জানাই রুমন পাল চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর যারা প্লিজ নতুন আসবে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতে যেন আরো ভালো ভালো কাজ করতে পারি। তো এখন বাজে রাত্রে 9:30। 9:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন যাব রান্না করতে। তো আজকে 9:30 থেকে 12টা অবধি আমি কি কি করি সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এইভাবে ভালোবাসা দিয়ে রাখো। তোমাদের ভালোবাসাতে মানে আরো কাজ করতে ভালো লাগে, উৎসাহ বেড়ে যায়। তো প্লিজ সবাই এভাবে পাশে থাকো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো চলে আসলাম রান্নাঘরে। আর দেখো আমার চায়ের বাসন, সন্ধ্যার সময় চা খাওয়া হয়েছিল, বাসনও রয়ে গেছে। আর সন্ধ্যার সময় মাছ নিয়ে আসছিল অফিস থেকে আসার সময় বর, তো সেটাও রয়ে গেছে, সেগুলো ধুয়ে রাখতে পারিনি। আসলে আমার ভাইয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তো আমি তাকে সন্ধ্যার সময় ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে আমাদের 8টার মতন বেজে গেছে। তো তখন সেখান থেকে আসার পর চা খেলাম। তো চা খাওয়ার পর অল্প বসলাম, মানে ভালো লাগছিল না। তো ভাবলাম আর একবারে গিয়ে সব কিছু করবো। তো মাছটাও রয়ে গেছিলো, তো বর বলছিল মাছটা ধুয়ে রেখে দাও, তারপর বাকি লাগলে পরে কাজ করবে। তো তাও আমি আসতে পারিনি আসলে। তো আসার পর চা বানালাম, চা খেলাম, বাবুকেও খাওয়ালাম, অনেকটা দেরি হয়ে গেছিলো। তার মধ্যে কিছু বন্ধুদের ভিডিও দেখছিলাম, তাই বলে আর পারলাম না। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিই। আর মাছটাও ধোয়া হয়ে গেছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। রান্না করতে চলে আসলাম। আর তোমরা দেখতেই পেয়েছো মাছটা ধুয়ে নিয়েছি। আর মাছের ডিম নিয়ে আসছিল, এই দেখো মাছের ডিম অনেকটাই আছে। তো মাছের ডিমটা ভাজা করব। তো মাছের ডিমটা রেখে দেবো, মাছের ডিমটা এখন আর বানাবো না। তো চলো রান্নাটা শুরু করে দেব। মাছটা বসিয়ে দিলাম। কি মাছ জানি না, মাছটা অনেকটা ফুটছে। কি মাছ গো? হ্যাঁ, মাছ তো এভাবে ফুটে না। যাই হোক, এখানে মাছের ডিমগুলো হচ্ছে। আর এখানে ভাতটা হয়ে গেছে, আর ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা সম্বাস দেবো। আর সবজিও কেটে নিয়েছি। তো এই দেখো এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো। আর বানাবো পটল ভাজি ডালের সঙ্গে। তো রাত্রেবেলা হবে ডাল, মাছের ঝোল আর পটলের ভাজি। তো ডিমটা হয়ে গেছে। ডিমটা তুলে নেই, তারপরে তরকারিটা বসিয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, পাতলা ঝোল আলু দিয়ে। আর এখন ডাল সম্বাস করে দেবো আর ভাজি পালাবো। তো আমার এখানে পটল ভাজি হচ্ছে। আর দুপুরবেলা ছিল দেখো কারকলের পুর ছিল, সেগুলো গরম করে নিয়েছি। আর বাকি ডাল আর তরকারি হয়ে গেছে। তো এখন আমি বাকি সব নোংরা হয়ে আছে, এগুলো সব ক্লিন করে নেব। তো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
সব কিছু শেষ করে আসলাম, আর এখন আমরা ভাত খাবো। এখন বাজে হলো 11:30। তো এখন ভাতটা খেয়ে নিই, তারপর আমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, আর এখন বাজে হলো পুরোপুরি 12টা। আর এখন বাবুকে ঘুম পাতাবো, ওখানে ঘুমায়নি। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ যারা নতুন আছে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটি টান করে বাজিয়ে দিবে, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই।